আমরা এনাম সৈনিক সো বন্ধুরা আপনারাও যদি এনামের সৈনিক হতে চান তা আমাদের সাথেই থাকুন। সো লেটস গো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আলামিন হোসেন। ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও অ্যাট লাইভ কন্টেন্ট স্কাই। আজকে আমরা এই মুহূর্তে আছি ধার্মিক পাড়া মানিকদিয়া ক্লাব রোড। আজকে হঠাৎ করে আমরা কায়াকিং করতে চলে আসছি। সো আমার সাথে আছে ড্যাশিং বয়, হ্যালো, আমি আদিব এবং সাইদ মোল্লা। কি হবে আজকে? কাইকিং হবে আর কি? রাইডিং তো চলতেছে, আর কিছু হবে না? দেখাও কিছু, দেখাও কিছু। তাহলে কেমন হলো? আস্তে আস্তে দেখা যাবে সব। তো বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকুন। অনেক রোদ, ক্যামেরার দিকে তাকানো যাচ্ছে না, প্রচণ্ড তাপ। ভাগ্যিস হেলমেটটা ছিল। বন্ধুরা আপনাদের তো বলাই হয়নি, হেলমেটটা নতুন নিলাম। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর আপনারা সাইকেলিং করার সময় অবশ্যই সেফটি মেনটেন করে সুন্দর সুন্দর রাইড উপভোগ করবেন। আর বন্ধুরা আমাদের রাইডগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করবেন। আমরা কায়াকিং পয়েন্টে চলে আসছি। আমি অনেক এক্সাইটেড, প্রথমবারের মতো কায়াকিং করব। সো আপনারাও কায়াকিং করতে চাইলে চলে আসুন। ইয়েস, কায়াকিং পয়েন্ট, ধার্মিক পাড়া, ক্লাব রোড, ডেমরা। A few moments later.
ঝড় শুরু হয়, অনেক ঢেউ আমাদের অন্য পারে নিয়ে আসে। অনেক কষ্ট করে আমরা ঘাটে আসতে পারি। ঘাটে আসার সাথে সাথেই নামে ঝুম বৃষ্টি। আপনি গেলেন কে রে? A few moments later. ভাই দেই কে কার চুবাইতে পারে? কি কর? দেন দেন পিছে মারাই দেন, আমি তো পিছে দেন দেন দেন। ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন। A few moments later. বন্ধুরা, আজকের দিনটা অনেক ভালো কাটলো। সাইকেলিং, কায়াকিং ও অনেক দিন পরে বিলে সাঁতার কাটলাম, বৃষ্টিতে ভিজলাম, অনেক দূরত্বপনা হয়েছে, ক্ষুধা লাগছে অনেক, এখন বাড়ি ফেরার পালা। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক দূরত্ব বজায় রাখবেন।